আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আজকের ছোট্ট ভিডিওতে আমি আপনাদের পাখির পাখা কিভাবে কাটবেন এই নিয়ে টিউটোরিয়াল করে দেখাবো। খেয়াল করে দেখবেন আমি এই পাখাটা কাটছি যেভাবে ফার্স্টেরটা রেখে বাকি পিছনের পাশটা কেটে দিয়েছি কোনাকুনি করে, যাতে পাখিটা উপর থেকে যদি ফ্লাই করে তাহলে নিচের দিকে ড্র্যাগ করে নামবে, যেমনভাবে বিমান ল্যান্ড করে। পাখি ওড়ার সময় উপরের দিকে আর যেতে পারবে না, উড়ে কোথাও চলে যেতে পারবে না। যদি উঠতে চায় তাহলে উঠতে গিয়ে নিচের দিকে সে পড়বে। অবশ্যই কাটার সময় ওর মুখটা এবং চোখটা পরিষ্কার একটি কাপড় দিয়ে ঢেকে রাখবেন, যাতে ছুরি-কাঁচি দেখে ভয় না পায়। অনেক সময় দেখা যায় যে ছুরি-কাঁচি দেখে ভয় পেয়ে লাফালাফি শুরু করে, তখন আপনি ভুলে অন্যভাবে পাখাটা কেটে ফেলতে পারেন, আর কাটতে গিয়ে ওর রক্ত বের হয়ে যেতে পারে। তো এর থেকে সাবধান। ভালো করে দেখেন যে পাখা কিভাবে কাটতে হয়, আর না হলে কিন্তু ওরা ঠিকভাবে উঠতে পারবে না আর ওদের মন খারাপ হবে। ঠিক প্রথম পাখাটা রেখে বাকি যে পিছনে 5টা পাখা আছে ওগুলো কেটে দিবেন। খুব বেশি কাটার দরকার নেই, হাফ থেকে একটু কম। হ্যাঁ, এভাবে মেলে ধরে তারপরে এই যে ঠিক এইভাবে আপনারা কাটবেন। ঠিক যেভাবে ভিডিওতে দেখানো আছে ঠিক সেভাবে কাটবেন। ভুলেও বেশি কাটতে যাবেন না, তাহলে কিন্তু ও ব্যথা পাবে এবং রক্ত বের হয়ে যাবে। সবুজের দিকে যাবেন না, যে কালো অংশটুকু আছে কালো অংশের অর্ধেকের একটু কম করে কাটলেই ওরা ওইভাবে উঠতে পারবে, ড্র্যাগ করে নিচে নামতে পারবে। এরকমভাবে কাটার কারণ হচ্ছে আপনার পাখি যদি কোনোভাবে ভুলক্রমে আপনার থেকে চলেও যায়, বাইরে নিয়ে যাওয়ার পরে সে কিন্তু বেশি দূর যেতে পারবে না। এবং রুমের মধ্যে ছাড়া হলে যদি জানলা খোলা থাকে বা ফ্যান অফ না থাকে, তখন আপনার পাখি ব্যথা পেতে পারে। এই কারণে এই পাখাগুলো এভাবে কাটা, যাতে উঠতে গেলেও নিচে নামতে ওরা বাধ্য হয়। আর এটি একটি পোষ মানানোর জন্য ভালো উপায়। অনেকে আছে যে ধরতে গেলে পাখি উড়ে অন্যদিকে চলে যায়, ভয় পায়। তো এটা যাতে আপনার পাখি আপনাকে দেখে বেশি দূর যেতে না পারে বা আপনি সহজে ওকে ধরতে পারেন, ভালো মতো পোষ মানাতে পারেন, এটার জন্য। তো এই পাখা কাটার নিয়মটি আমি এর জন্যই দেখিয়েছি। এইভাবে আপনি অনেক কাজই সহজে করতে পারবেন।